बिस्मिल्लाहिर्रहमानुर्रहीम अस्सलामु अलैकुम सुप्रिय शिक्षार्थीबृंद केमन आछो तुम्हरा ओके भालो लागलो तुम्हरा भालो आछो आमिओ बेश भालो आछि आलहामदुलिल्लाह तबे आज के दशम श्रेणी तुम्हारे बई इतिमध्ये शेष आमरा दशम श्रेणी रसायनेर आज के अष्टम अध्यायेर एकटा बोर्ड प्रश्नेर एकटी गाणितिक समस्या निये आलोचना करब ठीक आछे क्लियर तुम्हरा तुम्हादेर बईपत्र खाता इत्यादि निये तुम्हरा उपस्थित हबे आमादेर एई क्लासे यथारीति बराबरेर मतोई आमी तोमादेर साथे आछि आमी मोहम्मद सिराजुल इस्लाम सृष्टि सेंट्रल स्कूल एंड कलेज राजशाही। तो गत दिन आमरा बराबरी आमरा पढ़ेछि द्वादश अध्याय पढ़े एसेछि तारपरे रिसेंट क्लासे आमी एगारो अध्यायेर एकटी बहुनिर्वाचनीय तोमादेर सृजनशील प्रश्न आमी आलोचना करेछि सेटा हच्छे असम्पृक्तता परीक्षार ऊपर हमें एकटू पढ़ा धरे नहीं तुम्हारे असम्पृक्तार परीक्षार ऊपर। अच्छा असम्पृक्तता परीक्षा कयटा बिक्रियार ऊपर निर्भर करे बोलो तुम्हें गुड दुईटा बिक्रियार ऊपर निर्भर करे बिक्रिया दुटो नाम कि तुम्हें पारबा ओके धन्यवाद ब्रोमिनद्रवण परीक्षा और पटासियम परम्यांगनेटेर जारण बिक्रिया वेरी गुड। ताहले आमरा इतिमध्ये एई प्रश्नगुलो आरो बेशी बेशी प्रैक्टिस करते हबे तोमादेरके एबं आमी किन्तु अनेकगुलो प्रैक्टिस करिए दिएछि तोमादेर प्राय दस थेके बारोटा सृजनशील प्रश्न एई लेवेलेर विभिन्न जुक्ति तर्केर माध्यमे जे उपस्थापित होते पारे प्रश्नगुलो एकई रकम प्रश्न किन्तु बारबार आसे ना अतएव आमादेरके अवश्यई विषयटा बुझेई प्रश्नेर सापेक्षे आमादेर उत्तर करते हबे ओके धन्यवाद तोमादेरके अनेक भालो प्रस्तुति निएछो तोमरा। एखन आमरा आजके अनेक दिन आगे पढ़िएछि आमरा अष्टम अध्याय से अष्टम अध्याय एकटा बोर्ड प्रश्नेर गाणितिक समस्या निये आमरा आलोचना करब तोमरा तोमादेर मेन बोइयेर पेज नम्बर 176 बेर करबा मेन बोइयेर पेज नम्बर कत पेज नम्बर आमी बोल्लाम तोमादेरके 176 बा 75 ए दुइटा पेज मिले किन्तु ए टपिकटा रयेछे ताहले देखो एटाई ए प्रश्नटा आसछे कोथाय ए प्रश्नटा एसेछे एकटा बोर्ड क्वेश्चन देखो आजकल आलोच्य विषय ढाका बोर्ड 2016 साल सृजनशील प्रश्नोत्तर आलोचना उद्दीपक हे मिथेन उद्दीपक देखते तुम्हारा ये CH4 मिथेन क्लोरिन साथे जुक्त करे कार्बन टेट्राक्लोराइड और हाइड्रोजेन क्लोराइड उत्पन्न होने कार्बन हाइड्रोजे बंधन शक्ति 414 किलोजूल पर मोल क्लोरिन क्लोरिन बंधन शक्ति 244 किलोजूल पर मोल और कार्बन क्लोरिन बंधन शक्ति हे 326 किलोजूल पर मोल एवं हाइड्रोजेन क्लोराइडर बंधन शक्तिर मान 431 किलोजूल पर मोल। तुम्हरा अवश्य ये गाणितिक प्रब्लेम तुम्हारा अवश्य उठिए नीते पारो तुम्हारे खाताय हाँ तुम्हारा अवश्य तुम्हारा जो खाताते अंक करछो सेई खाताते ये अंकटा अवश्य तुम्हारा उठिए नीते पारो खूब इम्पर्टेंट क्वेश्चन परीक्षाते आसार मतो प्रश्न ताई बोलछे जे उद्दीपकेर तथ्य अनुजाई डेल एच एर मान हिसाब करो ताहले आमरा कि पेलाम एकटा उद्दीपक देवा आछे उद्दीपके मिथेन क्लोरिन साथे बिक्रिया करे कार्बन टेट्राक्लोराइड एवं हाइड्रोजेन क्लोराइड गैस उत्पन्न होयेछे एवं बिक्रियाटी समताकरण कराय आछे मजार विषय जदि समताकरण ना थाकतो ताहले तोमाके किन्तु समताकरण किन्तु आगे करते हतो ताहले आमरा उद्दीपकटाके देखछि समताकरण कराय आछे बाय दा ओये जदि समताकरण ना थाकतो तोमाके किन्तु निज दायित्वे आगे समताकरण करते हतो तार पाशेई विभिन्न जे मौलिक पदार्थगुलो एखाने व्यवहृत होयेछे तादेर बंधन शक्तिर मानो देवा आछे देखो कार्बन हाइड्रोजेन 414 क्लोरिन क्लोरिन 244 तारपर कार्बन क्लोरिन 326 एवं हाइड्रोजेन क्लोराइड बंधन शक्तिर मान 431 किलोजूल पर मोल हले उद्दीपकेर तथ्य अनुयायी डेल एच एर मान बेर करो एटा छिलो ग नम्बर प्रश्न ताहले आमरा ग नम्बर प्रश्नटाई आमरा आलोचना करते जाच्छि तोमरा अवश्यई खाताय उठिये निएछो गाणितिक समस्याटा आमाके किन्तु हेल्प करते हबे आमि जखन जिज्ञेस करब तखन किन्तु तोमादेरके बोलते हबे ताहले आमरा चले जाई आमादेर गाणितिक समस्या समाधाने ताहले बिक्रियाटी छिलो मिथेन एर साथे क्लोरिन बिक्रिया करेछे मिथेनेर साथे क्लोरिन बिक्रिया करे तार आगे आमादेरके सूत्रटा जेने निते हबे डेल एच एर मान निर्णयेर सूत्र कि डेल एच इक्वल टू বিক্রিয়ক সময়ের বন্ধন ভাঙতে প্রয়োজনীয় মোট শক্তি তাহলে বিক্রিয়ক সমূহের বন্ধন ভাঙতে প্রয়োজনীয় মোট শক্তি ওকে প্রয়োজনীয় মোট শক্তি বিয়োগ উৎপাদের
মোট বন্ধন শক্তি, মোট বন্ধন শক্তি। অর্থাৎ আমরা যদি বলি ডেল এইচ ইকুয়াল টু এইচ ওয়ান মাইনাস এইচ টু, এটা দিয়ে আমরা এই অঙ্কটা করতে পারব। তাহলে আমরা দেখছি বিক্রিয়ক সময়ের বন্ধন ভাঙতে প্রয়োজনীয় মোট শক্তি এবং নতুন উৎপাদ গঠন হতে যে নির্গত শক্তি হবে সেটার পার্থক্যই হচ্ছে ডেল এইচ বা তাপমাত্রার পরিবর্তন। ক্লিয়ার? তাহলে দেখো বিক্রিয়ক কি আমরা জেনে নিই। তাহলে বিক্রিয়ক হচ্ছে যে সকল রাসায়নিক পদার্থ বিক্রিয়ায় অংশগ্রহণ করে তারা বিক্রিয়ক, আর যারা বিক্রিয়ার ফলে যেটা উৎপাদিত হয় সেটা হচ্ছে উৎপাদক। তাহলে নতুন বন্ধন ভাঙতে প্রয়োজনীয় মোট শক্তি, একটা বন্ধন যদি ভেঙে যায় তাহলে সেটা কিন্তু ভাঙতে কিন্তু শক্তির প্রয়োজন হচ্ছে, আবার নতুন বন্ধন গঠিত হতেও কিন্তু একটা শক্তির প্রয়োজন হচ্ছে। তাহলে আমরা এই দুই শক্তির পার্থক্য নির্ণয় করে আমরা ডেল এইচের মান বের করব। তাহলে সূত্রটা আমরা শিখে নিয়েছি, ডেল এইচ ইকুয়াল টু বিক্রিয়ক সময়ের বন্ধন ভাঙতে প্রয়োজনীয় মোট শক্তি এবং উৎপাদ গঠন করতে মোট নির্গত শক্তি হিসাব করলে তাদের মধ্যে বিয়োগ করলে আমরা ডেল এইচের মান পেয়ে যাব ইনশাল্লাহ। তাহলে উদ্দীপকের বিক্রিয়াটি কী ছিল? দেখো উদ্দীপকের বিক্রিয়াটি ছিল সিএইচ ফোর যোগ ক্লোরিন, সিএল টু দিয়ে এখানে চার ছিল, এটা চারের জায়গাতে চারই থাকুক, এখানে ছিল সিসিএল ফোর যোগ এইচসিএল। তাহলে এখানে হাইড্রোজেন ক্লোরাইড হচ্ছে চার পরমাণু। দেখো সমতাকরণ করা আছে, বিক্রিয়কে কার্বন একটা, উৎপাদেও কার্বন একটা, হাইড্রোজেন এখানে চারটা, এখানে হাইড্রোজেন চারটা, ক্লোরিন দেখো এখানে চার দুগুণে আটটা, সিসিএল ফোরে চারটা, হাইড্রোজেন ক্লোরাইড সাথে চারটা, মোট আটটা। তাহলে দেখা যাচ্ছে যে উদ্দীপকের বিক্রিয়ক এবং উৎপাদের, বিক্রিয়ক এবং উৎপাদের পরমাণুর সংখ্যা সবসময় সমান রয়েছে। তাহলে এখন এটাকে আমরা কি দেখি কি করা যায়। তাহলে বিক্রিয়ক কোনটুক? এইটুক কিন্তু বিক্রিয়ক, এটা হচ্ছে বিক্রিয়ক, আর এটা হচ্ছে উৎপাদক বা উৎপাদ আমরা এটা বলি। তাহলে আমরা দেখি বিক্রিয়াটা ভাঙিয়ে বের, মিথেনের গঠন কিন্তু এটা, খেয়াল করো ভালোভাবে, সিএইচ ফোর ঠিক আছে, কথা শেষ, যোগ চারটা ক্লোরিন সিঙ্গেল বন্ড ক্লোরিন, বোঝা গেল? এবার দেখো এখানে অ্যারো চিহ্ন আছে, এই অ্যারো চিহ্নতে চারটা কার্বনের সাথে চারটা ক্লোরিন আছে, আর এর সাথে আছে চারটা এইচ বন্ড সিএল, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে গোটা হচ্ছে কি উৎপাদক বা উৎপাদ, আর এই গোটাটা হচ্ছে বিক্রিয়ক, আমরা বাম এবং ডান দিকে জায়গা মতো লিখেছি। এবার দেখো এখানে কিন্তু কার্বন হাইড্রোজেন একটা, এটা একটা, এটা একটা, দুইটা, এটা একটা, তিনটা, এটা একটা, চারটা, এই চারটা কার্বন হাইড্রোজেন ডান দিকের চারটা কার্বন হাইড্রোজেনের সাথে কি মিলেছে? মিলে নাই। তাহলে দেখা যাচ্ছে যে এই অংশ আর এই অংশের কোনো মিল নেই। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এদিকে চার পরমাণু কার্বন হাইড্রোজেন বন্ধন ভেঙে গেছে, আর ওদিকে চার হাত কার্বন ক্লোরিন নতুনভাবে তৈরি হয়েছে। তাহলে আমরা এটা করি আমরা এখানে এইচ ওয়ান লিখে দিই একবারে, এইচ ওয়ান ইকুয়াল টু চার মোল কার্বন সিঙ্গেল বন্ড হাইড্রোজেন, আর এদিকে এইচ টু এর মান হচ্ছে চার মোল কার্বন বন্ড ক্লোরিন। ক্লিয়ার? মজা না? তাহলে এটার সাথে এটা দেখলাম আমরা, তাহলে এটার সাথে এটা কোনো মিল নাই, এর জন্য বাম দিক ভাঙবে আর ডান দিক নতুনভাবে উৎপাদ তৈরি হবে। এবার দেখো তো এই চারটা ক্লোরিন ক্লোরিন কি বাম দিকের হাইড্রোজেন ক্লোরাইড কি এক? কখনো এক না। তাহলে এটা ভেঙেছে আর এটা হচ্ছে নতুনভাবে তৈরি হয়েছে। তাহলে ভাঙার সাথে আমরা এই চল তাহলে সাথে যোগ দিব না বলো তো, ফোর ইন্টু ক্লোরিন সিঙ্গেল বন্ড ক্লোরিন, এর সাথে আবার দেখো চার হাত হাইড্রোজেন বন্ড ক্লোরিন। তাহলে এটা হচ্ছে, আমরা সহজভাবে স্পষ্টভাবে বলে দিচ্ছি যে বাম দিক ভাঙবে আর ডান দিক নতুনভাবে উৎপাদন হবে। তাহলে ডান দিকে যতইগুলো থাক, বাম দিকে যতইগুলো থাক সবগুলোই যোগ হবে, আর ডান দিকে যতইগুলো থাক সবগুলো কিন্তু যোগ হবে। তাহলে ডান দিক এবং বাম দিক এই দুই হিসাব কিন্তু আমাদেরকে অবশ্যই ঠিক রাখতে হবে। তাহলে আমরা ভাষাগত দিকটা বলতে পারি, বাম দিকে চার মোল কার্বন হাইড্রোজেন এবং চার মোল ক্লোরিন ক্লোরিন বন্ধন ভাঙে, এবং চার মোল কার্বন ক্লোরিন এবং চার মোল হাইড্রোজেন ক্লোরাইড বন্ধন তৈরি হয়। এই কথাটুক কি বাংলা কথাটুক বলা কি খুবই কষ্টকর হবে? তারপরে আমরা এইচ ওয়ান এবং এইচ টু এর মান আমরা হিসাব করব। তাহলে এবার ক্যালকুলেটর নিয়ে পাশে বসো। দেখো কার্বন হাইড্রোজেনের বন্ধন শক্তির মান ছিল 414, তাহলে এখানে চার মোল আছে, তাহলে ফোর ইন্টু 414, ফোর ইন্টু ক্লোরিন ক্লোরিন ক্লোরিনের বন্ধন শক্তির মান দেওয়া ছিল
244 তাহলে এটাকে টোটাল করলে কত হয় 4 গুণন 414 আর হচ্ছে 4 গুণন 244 তাহলে এটাকে টোটাল করলে হচ্ছে আমাদের 2632 কিলোজুল 2632 কিলোজুল ওকে ক্লিয়ার কোনো সমস্যা আছে তোমাদের নেই এবারে দেখো বাম দিকে H2 এর মান তাহলে H2 এর মান 4 মোল কার্বন ক্লোরিন তাহলে 1 মোল কার্বন ক্লোরিন বন্ধন ভাঙতে 326 কিলোজুল তাহলে 4 গুণিত 326 যোগ 4 গুণিত হাইড্রোজেন ক্লোরাইড বা 431 ছিল হাইড্রোজেন এবং ক্লোরিন তাহলে 431 কিলোজুল তাহলে এই টোটাল কি টোটাল ক্যালকুলেটর দিয়ে হিসাব করলে এটা হবে 3028 কিলোজুল কত হবে বলো 3028 কিলোজুল তাহলে দেখো প্রথমে যে সূত্রটা আমরা শিখলাম প্রথমে যে সূত্রটি আমরা শিখলাম শিখেছিলাম যে ডেল এইচ ইকুয়াল টু এইচ ওয়ান মাইনাস এইচ টু অর্থাৎ এইচ ওয়ান এর মান ছিল পুরাতন বন্ধন ভাঙতে প্রয়োজনীয় মোট শক্তি আর এইচ টু এর মান ছিল নতুন বন্ধন গঠিত হতে নির্গত মোট শক্তি তাহলে আমরা যেহেতু এইচ ওয়ান এবং এইচ টু এর মান আমরা পেয়ে গেছি সেহেতু এখন কি আমাদের কাজ আছে কোনো বলো তো শুধু একটাই কাজ তাহলে আমরা জানি ডেল এইচ ইকুয়াল টু এইচ ওয়ান মাইনাস এইচ টু অর্থাৎ এইচ ওয়ান এর মান কত 2632 বিয়োগ 3028 তাহলে এটা হচ্ছে কিলোজুল ঠিক আছে তাহলে এখন এটাকে মাইনাস করলে ক্যালকুলেটর দিয়ে তোমার মাইনাস করলে কত হবে বলো তো দেখি মাইনাস 396 কিলোজুল মাইনাস 396 কিলোজুল ওকে তাহলে আমরা কাঙ্ক্ষিত রেজাল্ট পেয়ে গেছি ডেল এইচ এর মান মাইনাস 396 কিলোজুল অতএব বিক্রিয়াটি অবশ্যই তাপ উৎপাদী তাহলে আর তোমরা কি বুঝতে পেরেছো এই গাণিতিক সমস্যাটা বলো কোনো সমস্যা রয়েছে তোমাদের এই গাণিতিক প্রবলেমে নেই তোমরা অবশ্যই এই অঙ্কটি করে আমাদের গ্রুপে পোস্ট করবা এটাই তোমাদের HW আজকে ক্লাসে কোনো সমস্যা থাকলে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবা তোমরা কি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানালে আমি তোমাদের পরবর্তীতে আবার সলভ ক্লাস তোমাদেরকে দিতে পারবো সে পর্যন্ত সবাই HW করে আমাদের গ্রুপে তাড়াতাড়ি পাঠিয়ে দিবা সে পর্যন্ত সবাই ভালো থাকবা সুস্থ থাকবা খোদা হাফেজ আসসালামু আলাইকুম।